أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم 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 سبحان الله الحمد لله لا إله إلا الله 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 الله أكبر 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 الله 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 اللهم صل على سيدنا ونبينا شفيعنا وحبيبنا مولانا محمد صلى الله على آله وصحبه وبارك وسلم الصلاة والسلام عليك يا رسول الله الصلاة والسلام عليك يا حبيب الله الصلاة والسلام عليك يا سيد المرسلين الصلاة والسلام عليك يا رحمة للعالمين
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু ডিয়ার ভিউয়ার্স আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আমার জিকির করবে আমি তার জিকির করি, যে আমাকে স্মরণ করবে আমি তাকে স্মরণ করি। বিসমিল্লাহির রহমানির রহিম ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুনি ওয়া লা তাকফুরুন। আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমে আরও বলেছেন আমার সুন্দর সুন্দর নাম আছে, এই নাম ধরিয়ে তোমরা আমাকে ডাকো। জিকির কালে অন্তর পরিষ্কার হয়, জিকির কালে আল্লাহ রাব্বুল আলামিন অন্তরকে পরিষ্কার করে দেয়, জিকির কালে দোয়া কবুল হয় এবং অবসর সময়ে বিশেষ করে ফজরের নামাজের পরে এবং মাগরিবের নামাজের পরে, এখন ফজরের নামাজ সকাল হয়ে গেছে, ফজরের নামাজের পরে ইস্তেগফার পড়া, দোয়া দুরূদ পড়া, জিকির করা, এটা খুব ভালো একটা উত্তম ইবাদত। কোরআন শরীফ পড়া উত্তম ইবাদত। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে তৌফিক দান করুক আমল করার। ডিয়ার ভিউয়ার্স ফ্রম হোম অ্যান্ড অ্যাব্রোড, প্লিজ লাইক, কমেন্ট, share and subscribe my channel if you are benefited to watch my video. May Allah bless you, may you prosper day by day, and may Allah help you. Allah is almighty, Allah is omnipotent, Allah is omniscient. আল্লাহ পাক সবাইকে নেক হায়াত দান করুক। আমরা সৎ পথে চলি, সত্য কথা বলি, হালাল রুজি ইনকাম করি, হারামকে বর্জন করি, মানুষকে না ঠকাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।